আসসালামু আলাইকুম, আমি রাহুল রাহাত। আপনারা দেখছেন রাহুল রাহাত টেক টিপস। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা RJ45 কানেক্টর লাগাতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। RJ45 কানেক্টর লাগানোর জন্য আমাদের একটি ক্রিম্পিং টুলের প্রয়োজন হবে। এই টুলটি আপনারা অনলাইন শপ বা অফলাইন শপে 700 থেকে 900 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে তা হলো তারের মাথায় যে ইনসুলেটরটি আছে এইটুকু কাটতে হবে। তো আমি এখান থেকে কেটে নিচ্ছি। তারপর এখানে আপনারা কয়েকটি কালারের তার দেখতে পাবেন। এখানে রয়েছে মোট 8টি তার। এগুলোর নির্দিষ্ট একটি কালার রয়েছে এবং এগুলোকে নির্দিষ্ট একটি অর্ডারে সাজাতে হবে। তো যেভাবে সাজাতে হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এখন আমি এইভাবে সাজাচ্ছি। মাঝখানের এই প্লাস্টিকটুকু আপনাদের কেটে দিতে হবে। তো সাজানোর আগে প্রথমে আমাদের তারগুলোকে সোজা করতে হবে। তো আমি এখন তারগুলোকে সোজা করতেছি। আমারটা মোটামুটি সোজা আছে, আপনারা ভালোভাবে সোজা করে নেবেন। তো এখন আমার তারগুলো মোটামুটি সোজা হয়ে গেছে। তো এখন আমাদের এগুলো একটা অর্ডারে সাজাতে হবে। এটা সাজানোর একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই অর্ডারটা আপনারা এখন দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে। তো আমি এখন এই অর্ডারে সাজিয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি আমার সাজানো শেষ সুন্দরভাবে। তারপরে এগুলো আমরা একবার সমান করে কেটে নিব যাতে সবগুলোর মাথা সমান হয়। তো আমি এখন এগুলো সমান করে কেটে নিচ্ছি। তো এখন কেটে নিয়েছি। তারপর আমাদের যে কানেক্টরটি আছে সেটা উল্টো করে ধরতে হবে, ঠিক এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে ধরতে হবে। ধরার পরে যে অরেঞ্জ কালারটা আছে, মানে হোয়াইট অরেঞ্জ যে কালারটা আছে, সেটা হচ্ছে এই দিককার শেষে থাকবে। তো এই দিককার শেষে করে এইভাবে আমি ঢুকে দিচ্ছি। ঢোকানোর পরে আমার ঢোকানো হয়ে গেছে। তো ঢোকানোর পরে আপনারা এইখানে ভালোভাবে ঢুকিয়ে নেবেন। তারপরে এইখানে আপনারা তারগুলোকে দেখতে পাবেন মোবাইলে ঢুকেছে কি না। তারপর যদি ঢুকে যায়, আমারটা দেখা যাচ্ছে। তারপরে এইখান থেকে আমি একটু ভালো করে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আমি একটু ভালো করে ঢুকিয়ে নিচ্ছি। তো ঢোকানোর পর আপনারা এখানে যখন তারগুলো দেখতে পারবেন তার মানে ঠিক আছে ঢোকানো। এখান থেকে আপনারা কালারগুলো দেখতে পারেন যে আপনারা সঠিক কালারটা সঠিক জায়গায় আছে কিনা, মানে সঠিক অর্ডারে আছে কিনা। দেখার পরে তারপরে আপনারা এখানে যে সবচেয়ে বড় যে একটা পোর্ট আছে এটার ভিতরে ঢোকাতে হবে। ঢোকানোর পরে আমি এখন ঢোকাচ্ছি। তারপর পাঞ্চ করতে হবে। এটা একটু জোরে চাপ দিলে পরে পাঞ্চ হয়ে যাবে। এটা ক্লিক করে শব্দ আসবে, তাহলে বুঝবেন যে হ্যাঁ পাঞ্চ হয়ে গেছে। তো আপনি যখন পাঞ্চ করবেন তখন দেখবেন এখানে একটা ক্লিপ আছে। এই ক্লিপটা আপনার এই ইনসুলেটরকে শক্ত করে ধরে রাখবে যাতে আপনার তারটি টান লেগে বেরিয়ে না আসে। তো দেখবেন এটা প্রপারলি হয়েছে কিনা। দেখার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়ে গেছে। তো এইভাবে আপনি এই মাথায়ও যখন আর্টটি লাগিয়ে নেবেন। তো এই পাশেরটা লাগানো আমি আর দেখাচ্ছি না, দেখালে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা সেম প্রসেসে আপনারা এইভাবে এটাতে লাগিয়ে নেবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। কারণ আপনাকে সাহায্য করাই আমার আসল উদ্দেশ্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে একটি আনলাইক দিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন কেন ভালো লাগেনি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।